হ্যালো গাইস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল দি বং কাপল স্টোরি। তো সকাল সকাল উঠে গেছি, উঠে গিয়ে বিছানা থেকে নেমে ফ্রেশ ট্রেশ হয়ে ব্লগটা শুরু করে দিয়েছি। আজকে যেই ব্লগটা দিচ্ছি সেটা হলো মানে আজকে ডেইলি লাইফ নিয়ে না বা কোনো কিছু নিয়ে না, সেটা হলো আমাদের বিয়ের পরের দিন, বাসি বিয়ের দিন কিছু রিচুয়ালস মিস হয়ে গেছিলো দেখানো, সেটা দেখাবো। আর হলো বাসি বিয়ের দিনই আমরা না বিয়ের গিফটগুলো অনেক কটা ওপেন করে নিয়েছিলাম, তো সেইটাই দেখাবো। সেই ভিডিওগুলো মানে আসছিল, তনয় পাঠাচ্ছিল না আমাকে, এরকম হতে হতে তো আমরা কাজে বিজি ছিলাম বলে ওটা মানে করা হয়নি, পোস্ট করা হয়নি ঠিকভাবে, এডিট করা হয়নি, যেহেতু অনেক বড় ব্লগ। তো সেটা কালকে অনেক সময় নিয়ে অনেক রাত্রে বসে টসে ভালো করে এডিট করেছি। তো এডিট করে সেটাই তোমাদের কাছে শেয়ার করতে চাইছি তোমাদের সাথে। তো তোমরা দেখে নাও, দেখে জানাও। দুদিনে একটা একটা ভাঙবে, একটা একটা ভাঙবে। জল সাবানের দাম নেবে না? বাবা অনেক ভালো করতে পারে। ঠান্ডাকে বন্ধ করো। ও চোখ বন্ধ। উনি কিন্তু দুর্দশা সার্ভিস দিতেছে কোনি। নোরা নোরা। ও ছোট কোনি। আয়ো। আয় আয়। এখানে পড়তিটা দে আমরা ক্যাশটা ওইসব আমরা বুঝি না, ওইসব আমাদের নেই। হ্যাঁ ক্যাশটা দিও তাহলেই হবে। দেখো সব সময় তাড়াতাড়ি মাথা নাড়া না, চিন্তার ব্যাপার আছে। এখন হচ্ছে সব বাসি বিয়ের অ্যারেঞ্জমেন্ট। পিসিরা কি পিসে মশাই সবাই আছে। গুড়গুড়ি একটু পোস্ট দাও, গুড়গুড়ি একটু পোস্ট দাও। ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে, ভিডিও। ও কি অবস্থা, কি চাবি দাও। তো নয় আজকে পকেট কাটবে তোমার। ব্লগটা হলো আমাদের যে ওয়েডিং গিফট, সেগুলো আনবক্সিং করার কথা। কয়েকটা কয়েকটা একটু খুলে খুলে দেখানো হয়েছে, দেখিয়েছি। তো আজকে এখনো যেহেতু লোকজন সবাই আসেনি, তো আজকে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্যই খুলেছি। ফার্স্ট যেটা আনবক্সিং করার, সেটা লেখা আছে উইশেস ফ্রম দিলীপ কুমার রয়। বাবার বন্ধু ভক্তের একটা বেডশিট রয়েছে। বাহ, সুন্দর একটা বেডশিট রয়েছে, পারফেক্ট। মনে হয় বাবার ক্লাবের তরফ থেকে, মানে আমাদের যে ভেন্যুতে বিয়ে হয়েছে সেই যে ক্লাবটা, ওই ক্লাবের যেসব মেম্বার্সরা রয়েছে তাদের তরফ থেকে রয়েছে। ইন্ডাকশন, এইটা আমরা একটা কিনবো ভাবছিলাম। কিনবো ভাবছিলাম, আমরা ইন্ডাকশনেই রান্না করি। প্রেস্টিজের জন্য হয় এটা প্রেস্টিজের, আমাদের তো প্রেস্টিজের না, আমাদেরটা অন্য কথা হলো। লেখা আছে বেস্ট উইশেস ফ্রম অসীম তখন মলয় বাবু, আমাদের পাড়ারই। হ্যাঁ, এবার এটা কি? এটাও হলো কাজের জিনিস, একটা পিজিয়ানের ইলেকট্রিক কেটেল। এটাও অনেকদিন ধরে কিনবো ভাবছিলাম আমি আর তোরা দুজনই। বিয়েটা হয়ে গেল, আমারই কাজে লাগবে আর কি। একটা বেড কভার, তোরা বেকার স্পেন্সার থেকে অপূর্ব বেড কভার কিনেছে। হ্যাঁ আমি ওই দিন স্পেন্সার থেকে কিনলাম। আমি এই জন্যই কিনি, যে জানি না তোমাদের এখানেও রেখে দেবে কি? মানে হলো বেড কভারই পাওয়া যায় ওখানে। কত বেড কভার হয়ে যাচ্ছে, বেড কভারই মানুষ দেয়। এটা ভালো কাজের জিনিস। ওটা কি? হ্যাঁ হ্যাঁ, এটাও হলো একটা বেড কভার। ওগুলো মানে সেমই নাকি, একই দেখতে। হ্যাঁ কালারটা যাই হোক, দুটো করে দেখতে হবে, একই দেখতে জিনিস। কম্বিনেশনটা ভালো হবে। আমরা খুলি, নেক্সটটা হলো খুলে দিয়েছি কালকে। দেখি। এটা হলো ইলেকট্রিক আয়রন। আচ্ছা, এটা হলো তোলা দিয়েছে, এগুলো তো এখন আমি জানি না। এটা কালারটা কি? কালারটা একই ভালো। প্যাকেট খুলতে খুলতে বাহ, বড় সিলের।
ব্যাগটাই কি আছে? এটা হলো প্রিয় গোপাল বিশ্বের তরফ থেকে এই জিনিস আমার মনে নেই আমার নামটা। বাহ, লেহেঙ্গা। লেহেঙ্গা না, এটা মনে হয় ভেল টাইপের। আচ্ছা, ভেল টাইপের। এটা ভালো, এটা ভালো। হ্যাঁ, অন্যভাবে দুপাট্টা হিসাবে নেওয়া যাবে। হ্যাঁ, এটা কি? বেড কভার। আচ্ছা, বেড কভার। বেড কভার। বাহ, ভালো দেয় বেশি। অনেকদিন বেড কভার কিনতে হবে না আমাদের। কিনতেই হবে না মনে হয়। না, ওটা বললে হয়, আমাদের 2-3 মাসের বেশি বেড কভার যায় না। এটা হলো আমার গুপি মাসি দিয়েছে। গুপি মাসি হলো মাদের তরফের আর কি। আচ্ছা, মাসিরা, হ্যাঁ, মাসিদের তরফ থেকে দূর সম্পর্কের এক মানে বোন আর কি। হ্যাঁ, বোন আর কি, আমার মাসি হয়। সে দিয়েছে। সে দিয়েছে এই শাড়িটা। বাহ, খুলে দেখো। হ্যাঁ, এটা ভালো দিয়েছে। কালারটা, এই কালারটা একটু ছিল, তোমার ছিল না। না, কালারটা ভালো, কম্বিনেশনটা ভালো। সুন্দর। ওপর কাপড়। সে দিয়েছে। এটা আই থিঙ্ক কোনো কাপের সেট আছে, মানে বক্সটা থেকে বুঝতে পারছি। কি বক্স প্যাক করো নাকি? না, বক্সের হাইট দেখে বোঝা যাচ্ছে, নাও হতে পারে। বড় ফুলের বোল। হ্যাঁ, বাটি দিয়েছি, হ্যাঁ ভালো, ভালো। দেখে মনে হচ্ছে গণেশ ঠাকুরের। প্যাকিংটা ভালো করেছে। হ্যাঁ, বাচ্চা আছে। এই প্যাকিংগুলো খুলতেই মজা লাগে। এটা কি? জানি না। এভাবে ঘর ঘড়ি। দেখি, আমাদের ঘরে ঘড়ি নেই। কি ঘড়ি দেখি? বাহ, আমাদের ঘরে ঘড়ি নেই। কৃষ্ণ, অনেক ঘড়ি কিনতে বলেছি, কেনে নি। কৃষ্ণ ঘড়ি। আর আমিও কয়েকদিন আগে কিনবো ভাবছিলাম, কিন্তু আমি ভেবেছিলাম যে এটা ভালো হয়েছে। বিয়ে হলেই তখন বোঝা যাবে যে কি কিনতে হবে না ওটা হবে। সেই জন্য তখনও আমিও কিনিনি। তাই আমি বললাম না, তুমি প্যাকিং দোকানে কি বক্স প্যাক করতে নাকি পার্ট টাইমে? বা কোনো কিছু এরকমই কিছু আছে, এটা মনে হচ্ছে আমার বেড কভারই হবে। না মনে হয়। হ্যাঁ, বেড কভারই নাকি, জানি না। আমি বা তোমার কিছু হতে পারে, বেড কভার হতেও পারে। হ্যাঁ, বেড কভার। বাহ, আহা, এই কালারটা মিষ্টি। আচ্ছা, এইটা না কালকে আমি একটু মানে কি বলবো, দেওয়ার সময় বুঝেছি কি ছিল, তো সেজন্য এক্সাইটমেন্টে একটু খুলেই নিয়েছি। এটা ব্যাগ, জানতাম ব্যাগই থাকবে। ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে। দেখি, লেদারে। হ্যাঁ, ছিঁড়ে যাচ্ছে। বাহ, এই দেখতে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও, ওদিক দেখাও। চেন আছে। এই গিফট না, আলাদা কি কিছু দেয়? ওই তো এগুলো তো বিয়ে করলাম বলে তো আজকে আমরা তাই পেলাম এগুলো। পড়াতে তো আমাকে তাই জন্যই তো। এটাও বেড কভার। এটাও বেড কভার। হ্যাঁ, বেড কভারের দিকে দেওই না, না কেনার দিকে দেওই না। না, আমার সেট আপ বেড কভারগুলো ভালো লাগে, যেগুলো মানে ডবল বেডের এইগুলো। আচ্ছা, এটাও একটা ব্যাগই আছে। এটা আমি হালকা কালো তুলেছিলাম। এটা ছেলেদের ব্যাগ, ছেলেদের কেউ ব্যাগ দেয় না। মেয়েদের এত বড় ব্যাগ হয় জানি না। ও, এটা হলো ট্রলি টাইপের, মানে ছোট ট্রলি। আচ্ছা, কাপড়ের ট্রলি ব্যাগ টাইপের, ট্রলি টাইপ। কোথাও ছোট ছোট পিকনিক বা ট্যুর করলে। এটা খুব পিউ দিয়েছে। এটা আমার মানে বান্ধবী বলতে পারো, ভালো বান্ধবী কাছে। ওনাদের মানে ফ্ল্যাটের পাশের ফ্ল্যাটেই থাকে। তো ও এসেছিল, দাদা এসেছিল, কাকিমা এসেছিল, আর ওর ছোট্ট বেবি এসেছিল। আমাদের খুব আদরে। ওরা এই শাড়িটা দিয়েছে। খুব পছন্দ হয়েছে আমার এই শাড়িটা। বাহ, শাড়ি বিশেষ পাইনি, কিন্তু যে কটা পেয়েছি সে কটা খুব পছন্দ হয়েছে। আমার মনে আছে এটা আমাদের পাশে পাগলা এটা কাঁচের গ্লাস আছে শিওর, সে দিয়েছে। এটা কাঁচের গ্লাস আছে, বাবা নিয়ে এসছো। হ্যাঁ দাও, এদিকে আসো। হয়ে যাবে তো আমার। তো বাবা বাজারে গিয়েছিল কিছু কেনাকাটা করতে, ওর জন্য। সেটা খোলো তো, আচ্ছা, খুলছি। এটা তোমার গিফট। সে ছুটকি খোল। আমার বাবা আজকে গিফট করলো এটা আমাকে, প্যান্ট, হাফ প্যান্ট। হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, একদম ভালো হয়েছে, একদম পারফেক্ট হয়েছে। এইটা হলো ফিটিং কাপ, আমি বললাম না। ও মানে ইলেকট্রিক কেটল টাইপের। হ্যাঁ, ইলেকট্রিক। দিলে আচ্ছা,
এটা আসলে দেখি নাম লেখা আছে, সবারই না গিফট খুলতে ভালো লাগে। নাম লেখা নেই। নাম লেখা নেই, সবাই নামে দেয় না, ভুলে গেছে, মিস্টেক হয়ে গেছে। গিফট খুলতে আমার নাম লিখলে না আমি বলতে পারতাম সবাই। হ্যাঁ বুঝতে পেরেছি। এটাও এটা ইলেকট্রিক কেটেল। বাহ। হ্যাঁ কোন কোন প্যাকিংটা আমার ভুলে গেল। এইটা বলবি। আচ্ছা, এটা কি হবে? কোনো এ হবে মনে হয়। বলো দেখি কি হবে, আমি দেখে নিচ্ছি কি হবে। এটা কোনো বেড কভারই হবে। এটা এরকম প্যাকেট করে। এটা শাড়ি। ও ভীষণ কিউট দেখতে। হেভি, কালার কম্বিনেশনটা খুব ভালো। খুব সুন্দর, এই দিয়েছে খুব পছন্দ হয়েছে। কি? এটা আসলে দাদা ভাই দিয়েছে। দাদাভাই তার নিজের গাড়িতে করে আমাকে নিয়ে এসছে বিয়ের বরকে আনতে গেছিল বর। আনতে গিয়েছিল, মানে আমি কাল বর ছিলাম তো। এটা হলো ডিনার সেট 18 পিসের। বাহ। আর এর থেকে বেশি তুলতে পারছি না কারণ প্রচুর হার্ড প্যাক করা আর প্রচুর টাইট। হ্যাঁ, এটা ভারও প্রচুর, সাবধানে রাখো নাহলে ভেঙে যেতে পারে। এটা মনে হয় সে বড় ডিনার সেট। খুললাম না। ওই সন্দীপদা দিয়েছে, আমার বড়দার বন্ধু, আর তার স্ত্রী এসেছিল। ব্যাগটা ভালো। বুকেটাও দিয়েছে, তোমার পেছনে রয়েছে। ওরা একটা বুকেও দিয়েছে, যে মাস ফটোতে দেওয়া আছে। এই দেখা বুকেটা যাচ্ছে না তোমার। ওরাও দিয়েছে। হ্যাঁ এই বুকেটা ওরা দিয়েছে। আমার আসলে কাশি হয়েছে তো খুব, তাই হয়তো তোমরা অডিওতে আস্তে আস্তে কাশি পাবে। ঠান্ডাটা লেগেছে আমার। এটা হলো বোরোসিলের গ্লাস। বাহ, এটা ভালো হয়েছে। তোমার তো গ্লাস কিনে যায় আর ভাঙে খালি। আমি প্রচুর গ্লাস কিনি, এক গ্লাস ভাঙি। ভাঙি। বোরোসিল কোম্পানি আমাদের চলে এসছে এখন। এটাও ডিনার সেট মনে হয়। আমি ওদের প্যাকেটই দেখেছিলাম। তোমাদের অফিস থেকে আছে। আমি এখন খেয়াল করতে পারছি না। ঠিক আছে, খোলো না, দেখি না। আচ্ছা, এটা বেড কভার। বাহ, ভালো। হ্যাঁ, এটা নাম লেখা আছে। ও এটা দিয়েছে মামাই, মানে দুলন দাদা। আচ্ছা, বেড কভার দিয়েছে। বাহ, খুব সুন্দর। ডাবল বেড। এটা কি দেখালাম? না, এটা কি? এটা হলো অমৃতেন্দু দিয়েছে। মানে তোমার বোনের হ্যাঁ বন্ধু। বোনের বন্ধু। হ্যাঁ, এটার ভেতর একটা বের করে দেখাচ্ছি আমি। তুতুলের বন্ধু। হ্যাঁ দেখেছি, হ্যাঁ ওটাও কাজের। এই যে এই বোলটা দিয়েছে, আমি বের করছি। বাহ, ভালো হয়েছে। দুটো সেট রয়েছে। বাহ, সেই তরফ থেকে না কি এটা শেয়ার করছে না। এটা অফিসের তরফ থেকে? মনে পড়ছে না যে প্যাকেটটা কি ছিল। ওর মনে নেই। আর ওইটা প্রেসার কুকার। প্রেসার কুকার। হকিংসের। বাহ, হকিংসে একটা প্রেসার কুকার আমাদের আছে, আবার একটা হয়ে গেল। বাহ, কি আনন্দ। তো ক্ষতি নেই কারণ তুমি নষ্টের মাস্টার। না, আমি বুঝি নষ্ট করি, সে সব ভালোভাবে রাখে। এটা হলো সেরামিক ননস্টিক। বাহ, এই এখন দেখাচ্ছি কারণ ওটা খুব টাইট প্যাকিং করা আছে। ঠিক আছে, তো এখানেই কি আমরা শেষ করছি এটার? হ্যাঁ, আর মাসি যেটা দিয়েছে বলে দিচ্ছি, বাকি মাসিরা সব জুয়েলারি শাড়ি এরকমের ভিতরে দিয়েছে, পিসিরাও তাই দিয়েছে। সেগুলো পরে দেখা হবে। হ্যাঁ, সেটা আলাদা ব্লগ করবো। আর মাসি দিয়েছে হলো মাইক্রোওয়েভ, সেটা তো এত বড় বক্স, সেটা নিয়ে আসতে পারছি না। সেটা তোমাদের দেখাবো, ওই ঘরে একটা ব্লগে দেখাবো। প্যাক করবো কোনো এক সময়, তখন দেখাবো। একদম। মাসি রাগ করলো না, আমি এখানে দেখাতে পারছি না, তখন তো ওখানে গিয়ে আবার দেখাতে হবে, খুলে ফেলে। হ্যাঁ, এটা কি শেষই আমার বলো। হ্যাঁ, এগুলো দেখাতে ভুলে গেছিলাম, আরেকটা জিনিসও দেখাতে ভুলে গেছি। সেটা ভুলে যাওয়ার কিছু নেই, আমরা তো দেখাচ্ছি এক এক করে। এইটা হলো একটা বেড কভার, কারোর থেকেই কেউ দিয়েছে হয়তো। আর এটা হলো একটা তোমার ওই রোলিং হ্যাম্পার টাইপের, এটা হলো আমার মামা দিয়েছে, মানে রানা মামা, মায়ের মাসির ছেলে, আমার মামাই হয়। এগুলোতে আছে একটা দিও, এই আরেকটা দিও। ফগ। এটা হলো লিপ বাম, এটা হলো গোলাপ জল, আহ, আর এটা
চলো একটা ফেস ওয়াশ। বাহ। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমরা তোমাদের প্রমিস করছি যে আরও ভালো ভালো ব্লগ আনবো। আর তোমরা যারা ফ্যামিলি মেম্বার আছো বং কাপল স্টোরি, তারা তো জানোই আমরা চেষ্টা সবসময় করি। আর যারা নতুন ভিডিওটা দেখছো তারাও ভরসা রাখো, তোমরা সাবস্ক্রাইব করো, তো দেখবে যে অনেক অনেক মজার ব্লগ পাবে। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানেই রাখছি, পর নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।